You are welcome to my channel Writing Skill 36. আজকের ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশনটি হলো সাপোজ ইউ আর দি ইনহ্যাবিটেন্টস অফ রসুলপুর আন্ডার লালপুর উপজেলা in Natur. The main road of your locality has been severely damaged by the recent flood. Now write an application to the DC Natur requesting him to take necessary steps to repair the damaged road immediately. অর্থ হলো, মনে করো তুমি নাটোরের লালপুর উপজেলার রসুলপুরের বাসিন্দা। সাম্প্রতিক বন্যায় তোমার এলাকার প্রধান সড়ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন ক্ষতিগ্রস্ত রাস্তাটি অবিলম্বে মেরামতের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ডিসি নাটোরের বরাবর একটি দরখাস্ত লিখো। এবার আমরা এই প্রশ্নের আলোকে সহজ ভাষায় কমন ওয়ার্ডস ব্যবহার করে একটি সম্পূর্ণ আলাদা অ্যাপ্লিকেশন লিখব, যাতে তোমরা ফুল মার্কস পাও। প্রথমে যে তারিখে তুমি অ্যাপ্লিকেশন লিখবে সেই তারিখটা এখানে দিতে হবে। এরপর টু, তারপর দ্য ডিস্ট্রিক্ট কমিশনার অথবা দ্য ডিসি নাটোর। সাবজেক্ট অ্যাপ্লিকেশন ফর রিপেয়ারিং এ ড্যামেজড রোড। স্যার, with due respect and humble submission, we, the inhabitants of Rasulpur under Lalpur Upazila in Natur, would like to draw your kind attention to the fact that the recent flood has severely damaged the main road of our locality. জনাব, যথাযথ সম্মান এবং বিনীত নিবেদনের সহিত আমরা নাটোরের লালপুর উপজেলার অন্তর্গত রসুলপুরের বাসিন্দারা সাম্প্রতিক বন্যায় আমাদের এলাকার প্রধান সড়কটি ক্ষতিগ্রস্ত হওয়ার প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। অলমোস্ট 5,000 পিপল ইউজ দিস রোড এভরি ডে। প্রতিদিন প্রায় 5,000 লোক এই রাস্তাটি ব্যবহার করে। ভেহিকল ক্যান নট মুভ থ্রু দিস রোড স্মুথলি। এই রোডে যানবাহন স্বাভাবিকভাবে চলতে পারে না। দেয়ার আর লটস অফ হোলস অ্যান্ড ক্যালাপসেস অন দ্য রোড। রাস্তায় অনেক গর্ত এবং জায়গায় জায়গায় ধসে গেছে। নাও ইট ইজ টোটালি আনফিট ফর ইউজ। এখন এটা সম্পূর্ণভাবে ব্যবহারের অনুপযুক্ত। দ্য ওল্ড পিপল অ্যান্ড দ্য স্কুল কলেজ গোয়িং স্টুডেন্টস আর দ্য ওয়ার্স্ট সাফারার্স। এলাকার বৃদ্ধ এবং স্কুল কলেজগামী ছাত্রছাত্রীরা এর সবচেয়ে ভুক্তভোগী। পিপল ইন জেনারেল অলসো সাফার এ লট। সাধারণ জনগণও চরমভাবে এই ভোগান্তির শিকার হচ্ছে। দেয়ার ইজ নো অল্টারনেটিভ রুট টু স্কুলস, কলেজ, ইউনিয়ন পরিষদ অ্যান্ড উপজেলা পরিষদ। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং স্কুল কলেজে যাবার আর কোনো বিকল্প রাস্তা নেই। সো দিস রোড মাস্ট বি রিপেয়ার্ড ইমিডিয়েটলি। তাই অবশ্যই অবিলম্বে এই রাস্তাটি মেরামত করা দরকার। ইন দ্য অ্যাবভ সার্কামস্টেন্সেস উই ফার্ভেন্টলি প্রে অ্যান্ড হোপ দ্যাট ইউ উড বি কাইন্ড এনাফ টু টেক স্টেপস টু রিপেয়ার দিস রোড অ্যান্ড লেসেন দ্য সাফারিংস অব দ্য পিপল। উপরোক্ত পরিস্থিতিতে আমরা একান্তভাবে প্রার্থনা করি এবং আশা করি যে আপনি এই রাস্তাটি মেরামত করে অত্র এলাকার জনগণের ভোগান্তি কমাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে যথেষ্ট সদয় হবেন। ইয়োর্স ফেইথফুলি দ্য ইনহ্যাবিটেন্টস অফ রসুলপুর। বিনীত আপনার বিশ্বস্ত রসুলপুরবাসী। উইথ ডিউ রেসপেক্ট, যথাযথ সম্মানের সহিত। রেসপেক্ট অর্থ সম্মান, ডিউ অর্থ যথাযথ বা উপযুক্ত। হাম্বল সাবমিশন, বিনীত নিবেদন। হাম্বল সাবমিশন, বিনীত নিবেদন। ইনহ্যাবিটেন্টস, অধিবাসী বা বাসিন্দা। ড্র, আকর্ষণ করা। কাইন্ড, সদয়। অ্যাটেনশন, দৃষ্টি বা মনোযোগ। রিসেন্ট, সাম্প্রতিক। ফ্লাড, বন্যা। সিভিয়ারলি, মারাত্মকভাবে। ড্যামেজ, ক্ষতিগ্রস্ত করা। লোকালিটি, এলাকা। অলমোস্ট,
প্রায়, ভেহিকলস যানবাহন, মুভ চলাফেরা করা, স্মুথলি স্বাভাবিকভাবে, লর্ডস প্রচুর, হোল গর্ত, ক্যালাপস ধসে যাওয়া, ধসে পড়া, আনফিট অনুপযুক্ত, টোটালি সম্পূর্ণভাবে, স্কুল কলেজগামী, স্কুল কলেজ গোয়িং, স্কুল কলেজগামী, ওর্স্ট সাফারার্স সবচেয়ে বেশি ভুক্তভোগী, সাফার কষ্টভোগ করা, পিপল ইন জেনারেল সাধারণ জনগণ, অল্টারনেটিভ বিকল্প, রুট রাস্তা, সো তাই, রিপেয়ার অর্থ মেরামত করা, ইমিডিয়েটলি অবিলম্বে, ইন দ্য অ্যাবাভ সার্কামস্টেন্সেস এমন্ত অবস্থায় বা উপরোল্লেখিত অবস্থায় বা পরিস্থিতিতে, সার্কামস্টেন্সেস অর্থ পরিস্থিতি, ফার্ভেন্টলি আন্তরিকভাবে, প্রে প্রার্থনা করা, হোপ আশা করা, এনাফ যথেষ্ট, স্টেপস পদক্ষেপ, লিসেন কমানো, ফেইথফুলি বিশ্বস্ত। এটা হলো আজকের অ্যাপ্লিকেশনের বঙ্গানুবাদ। তোমরা এই বঙ্গানুবাদটি ভালো করে পড়ে নেবা, তাহলে ইংরেজিটা আরও সুন্দর করে মনে রাখতে পারবা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবা, কমেন্ট করবা। আর তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফিজ।